আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি এসেছি বধুবন কসমেটিক্সে, হাজি হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই আজকে আমাদের কিছু কোরিয়ান ক্রিম দেখাবেন। কেমন আছেন আমজাদ ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনি ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। আমজাদ ভাই, আমরা শুরু করি। হ্যাঁ ভাই, আজকে অনেক আপুদের স্কিনটা আপনার পাকিস্তানি বা আপনার নর্মাল কোনো ক্রিম দিয়ে একদম স্কিনটা ড্যামেজ করে ফেলাইছে, বা স্কিনের কোনো আপনার উজ্জ্বলতা নাই, বা স্কিন একদম বরবাদ হয়ে গেছে। তাদের জন্য একটা কোরিয়ান প্রোডাক্ট নিয়ে আসলাম, একদম অথেন্টিক, গ্যারান্টি সহকারে। কাজ না করলে মানি ব্যাক রিটার্ন। আর আমাদেরটা আপনার একদম গ্লাস স্কিন করবে, ভিতর থেকে ফর্সা করবে। এটা আপনার একদম গ্যারান্টি সহকারে। একটা ক্রিম, একটা ফেস ওয়াশ, একটা বডি লোশন, একটা সানস্ক্রিন ক্রিম, একটা আপনার সিরাম, একটা ক্রিম। আপনার এখানে আমাদের আছে ইন টোটালে 5টা আইটেম। হ্যাঁ, 5টা আইটেম। আপনার 5টার কাজ আলহামদুলিল্লাহ অনেক মারাত্মক কাজ। এইটার কাজটা আপনার একবার যার স্কিনে তিনটা কম্বো ইউজ করতে হয় ভাই। 3টা কম্বো ইউজ করলে হয় কি, আপনার স্কিনটা একদম দীর্ঘস্থায়ী 4 থেকে 5 বা 10 বছরে আপনার স্কিনের কোনো প্রবলেম হয় না। আর অনেকের দেখা যায় আপনার স্কিনে প্রচুর পরিমাণে অ্যালার্জি, কোনো ক্রিম দিতে পারে না, স্কিনটা একদম রাফ হয়ে যেতেছে বা হয়ে যেতেছে। তাদের জন্য এটা আপনার 7টা কাজ করে। স্কিনে যদি কারো স্কিন আপনার ড্যামেজ হয়েছে, স্কিন রিপেয়ারিং করবে। এরপর আপনার কারো স্কিনে পিম্পল আছে, পিম্পল দূর করবে। এরপর আপনার কারো স্কিনে যদি ম্যাচটা থাকে বা কালো দাগ থাকে, এটি দূর করবে। এটা আপনার মূলত ফেয়ারনেস করবে। আর কারো স্কিন যদি একদম রুক্ষ হয়ে যায়, এটা আপনি স্মুথ প্লাস আপনার একদম ক্লিন গ্লাস স্কিন করবে, একদম গ্যারান্টি সহকারে ভাই। আচ্ছা, ব্যবহার বিধি বলে দিই। প্রথম আপনার এই ফেস ওয়াশটা, এই যে দেখেন ভাই, মেড ইন কোরিয়া, ঠিক আছে ভাই, মেড ইন কোরিয়া। আমাদের প্রোডাক্টটার আপনার যেটা অরিজিনাল কোরিয়া, দেখেন এই যে মেড ইন কোরিয়া, মেড ইন কোরিয়া ভাই, ঠিক আছে। দুটাতে লেখা থাকবে মেড ইন কোরিয়া, অরিজিনাল, একদম গ্যারান্টি। এই ফেস ওয়াশটার কাজ হলো, যাদের স্কিনে আপনার অয়েল থাকে বা আপনার স্কিনটা একদম রুক্ষ হয়ে গেছে, এটা আপনার দূর করবে। এটা স্কিনটা একদম ফর্সা করবে আর কি। এটা হচ্ছে ফেস ওয়াশ। হ্যাঁ, ফেস ওয়াশ। এই যদি ফেস ওয়াশ নর্মালি কেউ ইউজ করে, এটা আপনার ভালো কাজ করবে, ঠিক আছে। এরপরে এটা হলো আপনার বডি লোশন ভাই। বডি লোশন, হ্যাঁ, এই বডি লোশনটার কাজ হলো আপনার স্কিন যাদের বডিটা আপনার একদম রাফ হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, তাদের জন্য এই বডি লোশনটা কোরিয়ান ভাই। দেখতে তো খুবই সুন্দর, মেড ইন কোরিয়া, প্রত্যেকটার গায়ে মেড ইন কোরিয়া, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই। এই বডি লোশনটা হলো আপনার যারা আপনার কালো আছেন বা আপনার স্কিনটা একদম রাফ হয়ে গেছে, বা স্কিনের কোনো ফেয়ারনেস, হ্যাঁ এটা বডি লোশন, স্কিনে কোনো ফেয়ারনেস আসতেছে না, ইনশাল্লাহ এটা 2 থেকে 3টা ইউজ করবেন, 100% গ্যারান্টি সহকারে। যদি স্কিনে ফেয়ারনেস না আসে, তাহলে মানি ব্যাক রিটার্ন, একদম গ্যারান্টি। শুধু এই লোশনটা ইউজ করবেন, অরিজিনাল কোরিয়ান, একদম অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আপনার বড় বড় পেজ আরও বেশি বিক্রি করে। এটা আপনার প্রতিদিন রাত্রে শোয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, ঠিক আছে। আর আপনি এটা ব্যবহার করে সকালবেলা রোদে বা রান্না করে যাওয়ার আগে এটা আপনার ধুয়ে ফেলাইতে হইব। হ্যাঁ, ধুয়ে ফেলাইতে হইব। ধুয়ে এরপর আপনার রোদে বা রান্না করে যাবেন। আর এটা হলো আপনার আমাদের সানস্ক্রিন ক্রিম, অরিজিনাল কোরিয়ান সানস্ক্রিন। হ্যাঁ, সান প্রোটেকশন অরিজিনাল, একদম কোরিয়ানটা আপনার। এই যে দেখেন, মেড ইন কোরিয়া, মেড ইন কোরিয়া। হ্যাঁ ভাই, এটা এসপি বলে আপনার 50। আচ্ছা, 50 প্লাস। আর এটা কাজ হলো আপনার রোদ্রে বা রান্না করে, অনেক সময় দেখা যায় অনেক আপুদের স্কিনটা পুড়ে যায় বা আপনার লাল সাল তিল পড়ে, এটা এই কাজ করে। আপনার সানস্ক্রিনটা দিয়ে রোদ্রে বা রান্না করে যাবেন, আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না, ওই স্কিনে কোনো ব্রান হবে না। আর এটা আপনার ব্যবহার করার নিয়ম হলো আপনার মূলত রোদ্রে রান্না করে যাওয়ার আগে। এরপর আপনার এটা হলো আমাদের সিরাম। এটা ভালো করে ফেসের মুখটা ধুয়ে আপনার এই সিরামটা লাগাতে হবে মুখে। এই সিরামটা দেওয়ার মানে হলো আপনার এই সিরামটা 2 থেকে 3 ফুটা, বেশি না। মেড ইন কোরিয়া, এইটা কোরিয়া, মেড ইন কোরিয়া। এটা 2 থেকে 3 ফুটা বা হাইস্ট গেলে 4 ফুটা। 4 ফুটা নিয়ে পুরো মুখটা ফেস ওয়াশ দিয়ে পুরো মুখটা 4 ফুটা মেসেজ করতে হবে। মেসেজ করার পরে দেখবি স্কিনটা সফট, একদম শুকিয়ে গেছে। পরে গিয়ে আপনার এই ক্রিমটা দিতে হবে। এই ক্রিমটা, হ্যাঁ, পরে এই ক্রিমটা আপনার অরিজিনাল কোরিয়ান, মেড ইন কোরিয়া, মেড ইন কোরিয়া। একদম গ্যারান্টি সহকারে, একদম গ্যারান্টি সহকারে। এইসব ক্রিমগুলো দেখেন, একদম অথেন্টিক, মেড ইন কোরিয়া। আপনার এই কম্বোর প্রাইস, আমাদের এই কম্বোটার প্রাইস হলো আমরা 3500 টাকা বিক্রি করতেছি। 3500 টাকা। এটা এমনি ফুল কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যদি কেউ লোকালে নেয়, তাহলে কমসে কম 4 থেকে 5000 টাকা পড়বে যদি লোকালে নিতে চায়। কিন্তু আমরা কম্বো হিসাবে আপনার একদম কমাই দিছি, আপনার 3500 টাকা। এরপর কাস্টমারের জন্য অফার আছে, আপনার 300 টাকা কম রাখতে পারবো। 300 টাকা, হ্যাঁ, 3200 টাকা। আর কেউ যদি দেখে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বা লাইক করে, তাদের জন্য 3000 টাকা একদম। হ্যাঁ, আর এটা আমাদের গ্যারান্টি। আপনারা 3000 অবশ্যই আপনাদেরকে কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা, আপনারা অনলাইনে তো ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ ভাই, অনলাইনে ডেলিভারির নিয়মটা হলো আগে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে, পরে বাদ ভাই যে 3000 টাকা প্রোডাক্টের দাম হাতে মাল পাওয়ার পরে দেবে ক্যাশ অন ডেলিভারি। আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বেশিরভাগ। হোম ডেলিভারি? হ্যাঁ, অল বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি আছে, হোম ডেলিভারি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে মালটা পৌঁছে দেবে, প্রোডাক্টগুলো পৌঁছে দেবে। আপনাদের যোগাযোগের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের। হ্যাঁ, আমাদের শপটা হলো ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার। আমাদের মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা। আর আমাদের দোকানটা হাজি হোসেন প্লাজা 2য় তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।